ভালো আছি। বেশ, আমি ভিক্ষা নিচ্ছি। তোমার ছেলে মেয়ে নেই? হ্যাঁ, আমার তিনটি ছেলে আছে, আমার কোনো মেয়ে নেই। সকালবেলা আট খোলার বাড়ি ঢুকলাম। ভিখারি? না, আমি ওই কেন মনে হয়। দাঁড়াও, চলে যেও না ভিখারি, চলে যেও না। অবন করে বলে চলে যেও না ভিখারি। ওগো মা, তুমি কেঁদো না, মঙ্গল যদি চাও। আমার একটি কথা শোনো মা। বলো। আমার কাছে একটি ফুল আছে মা, এই ফুলটি যত্ন করে বেটে খেলে মা তোমার গর্ভে সুন্দর এক কন্যা জন্ম নেবে। সে যেদিন ভবিষ্যৎ হবে এই ধরাধাম মাঝে, নাম রেখো তার বেহুলা মা। আমার কাছে দিয়ে যাও ভিখারি। আর তোমার মা, তোমার পাবনা গন্ডা বাড়ি ফিরে দাও, তোমায় দিয়ে দেবে। ওগো মা, যেদিন তোমার গর্ভে কন্যা জন্মগ্রহণ করবি সেই দিন আমি এসে পাওনা গন্ডা নিয়ে যাবো। বেশ আসিমা, তাই হলো, এসো। দাসি, দাসি রে, এই ফলটা তোরা ভালো করে মিশ্রণ কর, আমি এই সরোবর থেকে ডুব দিয়ে আসি। আমি এই ফলটাকে কি মনে হচ্ছে জানি? মনে হচ্ছে মা, তাহলে শুনবি? বলো মা। আজ গিনে দে বারে দেখো অমলা জানানি।
কাঁদিস না মা, কাঁদিস না। আরে খোকন কাঁদে, খোকন কাঁদে, খোকন জাদুমণি, খোকন কাঁদে, খোকন কাঁদে, ও গো চার বাজা। আরে এত কান্না কাঁদিস কেন, পড়বে হুলা মাহানি। আশীর্বাদ করি বাবা, তোমার মনোবাসনা পূর্ণ হোক। আমাকে কিসের জন্য ডেকেছো মা? আমি তোমাকে কেন ডেকেছি জানো হনুমান? রাজা চন্দ্রধর কেমন ভাবে বাণিজ্য করে ফিরছি। চলে যাও রাজার সম্মুখে। চন্দ্রধরের সম্মুখে গিয়ে আমার পূজারে কথা বলো হনুমান। যদি স্বেচ্ছায় আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডাকি, পূজার পুষ্প নিয়ে চলে আসবে আমার নিকটে। আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডাকে, কি বা করবে জানো হনুমান? কি করবো মা? ওরে সপ্তডিঙ্গা ডুবি করবে ওই বের চরণী। তবে যাওয়ার সময় দাও তোমার আচরণের ধলে করো মরে আসে রে বাদ। এই মুহূর্তে চলে যাবো চাঁদের সপ্তডিঙ্গার উপরে, চাঁদের সপ্তডিঙ্গা ডুবি করবো ওই কালী দহ মাঝে। শোনো হনুমা। বলো মা। চার আগে একটি কথা তোমাকে স্মরণ করিয়ে দি, কথাটা তুমি স্মরণে রেখো কেমন হনুমান? বেশ মা। যদি না আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডাকে,
চন্দ্রধরীর সপ্ত ডিঙ্গা ডুবি করবে ওই তাহলে আমি এই মুহূর্তে চলে যাবো ওই চন্দ্রধরের সপ্ত ডিঙ্গার উপর ওই চন্দ্রধরের সপ্ত ডিঙ্গা ডুবি করবো ওই কালী দহ বাজে জয় রাম এমন ভাবে ডুবি করবে কালী দহ মাঝি চন্দ্রধরের গায়ে যেন কুটির আঁচড় না লাগে হনুমান বেশ জননে তাহলে আমি আসছি মা জয় রাম ও জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পবিত্র পাবন সীতারাম